নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো যে বদ্রি পাখি বা বাজিগার পাখি বলুন আর যে কোনো পাখি বলুন, পাখি যখন আমরা বাজার থেকে কিনে আনি, তো পাখি বাজার থেকে কিনে আনার পরে আমাদের যা করণীয় সেই বিষয়গুলোর ওপরেই আজকে কথা বলবো বন্ধুরা। কয়েকটা পয়েন্ট নিয়ে আমি আজকে কথা বলবো, যে পয়েন্টগুলো বন্ধুরা বাজার থেকে পাখি কিনে আনার পরে আমাদের এই কাজগুলো করা খুবই প্রয়োজন এবং এই বিষয়গুলো লক্ষ্য রাখা খুবই প্রয়োজন। তো বন্ধুরা, যে সকল দর্শক বন্ধু নতুন পাখি পুষতে চাইছেন বা যে সকল পাখি প্রেমিকরা পাখি পুষতে চাইছেন, তো অবশ্যই এই ভিডিওটা কিন্তু দেখে রাখা খুবই প্রয়োজন। তো বন্ধুরা, যদি দেখে রাখেন তাহলে নতুন পাখি যখন বাজার থেকে আপনারা কিনে নিয়ে আসবেন বাড়িতে, তখন এই বিষয়গুলো লক্ষ্য রাখলে কিন্তু খুবই উপকার পাবেন বন্ধুরা। তো বেশি দেরি না করে বন্ধুরা মেন পয়েন্টে কথা বলি, মেন টপিকের ওপর কথা বলি। তো বন্ধুরা, বাজার থেকে পাখি কিনে আনার পরে আমাদের যা করণীয়, 1 নম্বর পয়েন্ট যেটা বলি, যে পাখি এনে সঙ্গে সঙ্গে আগের পাখির খাঁচায় বা আগের পাখির সাথে কিন্তু ছেড়ে দেওয়া একেবারেই চলবে না বন্ধুরা। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। পাখি আমরা সঙ্গে সঙ্গে নিয়ে এলাম, সঙ্গে সঙ্গে এনেই কিন্তু আমরা আগের পাখির সাথে কিন্তু একেবারেই ছেড়ে দেবো না। তো তার কারণ হলো বন্ধুরা, যেখান থেকে পাখিকে আমরা এনেছি সেখানে অনেক জায়গার পাখি আসে। তো তার ফলে কি হয় বন্ধুরা, তার সাথে কিন্তু অনেক রোগ জীবাণুও কিন্তু আসতে থাকে। তো সেই জন্য যে আমরা যদি পাখিটা কিনে আনবো বা যে পাখিটাকে কিনে নিয়ে আসছি, তো তার সাথেই কিন্তু রোগ জীবাণু আসতে পারে। সেই জন্য বন্ধুরা, আমরা পাখিকে কিন্তু আগের পাখির সাথে একেবারেই ছেড়ে দেবো না। নতুন পাখির সাথে আসা রোগ জীবাণু আমাদের আগের পাখিকে কিন্তু অসুস্থ করতে পারে বন্ধুরা। সেই জন্য আমরা কিন্তু নতুন পাখি এনে পাখিকে বেশ কিছুদিন আলাদা খাঁচায় রাখবো এবং তারপরে আলাদা খাঁচায় রেখে তাকে জীবাণুমুক্ত করতে হবে কিন্তু বন্ধুরা। তারপরে কিন্তু আমরা পাখির যে আগের পাখি আমাদের আছে তার সাথে কিন্তু তবেই দিতে পারবো। তো 2 নম্বর পয়েন্ট আসে বন্ধুরা, পাখিকে সঙ্গে সঙ্গে জল ও দানা কিন্তু দেওয়া চলবে না বন্ধুরা। আমরা পাখি কিনে আনি বাজার থেকে, কিনে আনার পরে আমাদের মনেই হয় যে পাখিটা নিয়ে এসেছি, অনেকক্ষণ রাস্তা জার্নি করে এসছে, তো ওকে আমরা জল দিই, দানা দিই, আমরা খেতে দিই বা ওরা খাবে, আমাদের দেখতেও খুব ভালো লাগে। নতুন নতুন পাখি প্রেমিক যারা বন্ধুরা, পাখি এনেই মনে হয় খাবারটা দিই, ওরা খেতে নামবে, দেখতে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, এটা কিন্তু একদম ভুল সিদ্ধান্ত। তো পাখি এনে কিন্তু সঙ্গে সঙ্গে জল দানা দেওয়া চলবেই না। দানাটা দিলেও বন্ধুরা জল কিন্তু একেবারেই দেওয়া চলবে না। তার কারণ কি বন্ধুরা, পাখি ধরার সময় যেখান থেকে আমরা পাখিটা কিনে আনছি, তো পাখি দেখবেন যে ধরার সময় সেখানে কিন্তু পাখিগুলো কিন্তু দেখবেন যে ছটফট করছে, ওড়াউড়ি করছে, তো হাঁপাতে থাকে। দেখবেন লক্ষ্য করলে আমরা নিজেরাই বুঝতে পারবেন পাখি কিন্তু হাঁপাতে থাকে। তো সেই অবস্থা পাখিকে আমরা আনার পরে সঙ্গে সঙ্গে আমরা যদি জলটা খেতে দিই বন্ধুরা, অনেক সময় কী হয়, পাখি যখন দৌড়াদৌড়ি করে, ওড়াউড়ি করে, তো পাখির শরীরটা কিন্তু অত্যন্ত হিট হয়ে যায়। তো সেই হাঁপাতে হাঁপাতে আসার পরে আমরা পাখিকে জলটা দিলে, জলটা খেলে কিন্তু অনেক সময় কিন্তু কোল্ড প্রবলেম বা ঠান্ডা লাগার যে সমস্যাটা কিন্তু হয়ে যেতে পারে ওই সময়। অর্থাৎ অনেক সময় আবার কিন্তু দেখা যায় যে পাখি কিন্তু হার্ট অ্যাটাক হয়ে যায়। তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে এটা দেখা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো অভিজ্ঞতা অর্জন করেছি, যে পাখিকে সঙ্গে সঙ্গে জল দেওয়ার কিছুক্ষণ পরে বা 1-2 ঘন্টা পরে কিন্তু পাখি মারা গেল। তো বন্ধুরা, এটা কিন্তু ওরই কারণেই মারা যায়, যে হাঁপাতে থাকে পাখি ধরার পরে। তো সেই সঙ্গে সঙ্গে এনে কিন্তু আমরা সেই পাখিটা ভয় পেয়ে থাকে, তো তার কারণে জলটা দিলেই কিন্তু এই সমস্যাটা হয়। তো জলটা কিন্তু অত্যন্ত 10 থেকে 15 মিনিট অন্তত বন্ধুরা, জলটা অন্তত 10 থেকে 15 মিনিট পরে কিন্তু আপনারা পাখিকে দেবেন। সঙ্গে সঙ্গে জল কিন্তু একদম দেবে না। তার জন্য বন্ধুরা অবশ্যই সেফটি অবলম্বন করা দরকার, যে জলটা না দেওয়াই আমার মনে হয় ভালো। তো 3 নম্বর পয়েন্ট বন্ধুরা, পাখিকে আলাদা খাঁচায় রেখে ভালো করে পাখিগুলোকে পর্যবেক্ষণ করতে হবে। কী করতে হবে, পাখিগুলোর কোনো সমস্যা আছে কি না সেটা কিন্তু দেখতে হবে। তার কারণ কি বন্ধুরা, পাখি কেনার সময় অনেক সময় কী হয়, আমরা অন্যমনস্ক হয়ে থাকি, বা অনেক পাখি কেনার সময় কিন্তু সব পাখিকে ভালোভাবে দেখে নেওয়া কিন্তু সত্যিই আমাদের পক্ষে সম্ভব নয়। যে অনেক পাখি যখন আমরা কিনি, সবাইকে কি দেখে দেখে নিতে পারি বলুন? তো সেইটা সম্ভব হয় না। তো সেই জন্য পাখিকে এনে কিন্তু আমরা একটা আলাদা কেজে ছাড়বো, ছেড়ে কিন্তু ভালো করে আমরা কিন্তু বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করব, দেখব যে পাখিটার কোনো সমস্যা আছে কিনা, পা ঠিক আছে কিনা, পাখির ডানা ঠিক আছে কিনা। অনেক সময় প্রবলেম থাকে পাখির, দেখে কেনার সময় বা আমরা দেখি না ঠিকঠাকভাবে, তো ছাড়ার পরে কিন্তু সেই প্রবলেমগুলো আপনি কিন্তু দেখতে পাবেন। বেশ কিছুক্ষণ যদি লক্ষ্য করেন, তো অবশ্যই আপনার চোখে পড়বে যে পাখিটা ঠিক উঠতে পারছে কিনা, ডানাটা সমস্যা নেই কিনা। তো সেইগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। বা যদি সমস্যা থাকে, কিছুক্ষণ দেখেন, বা পাখিটা গা ফোলাচ্ছে, অনেক সময় দেখা যায় যে ধরার সময় হয়তো ছটফট করেছে, বা কিছুক্ষণ রাখার পরে কিন্তু ও যখন নর্মাল মুডে আসবে তখন কিন্তু বোঝা যাবে ও শরীর অসুস্থ কি ফিট পাখি কিন্তু বোঝা যাবে
বন্ধুরা। তো সেই জন্য অবশ্যই কিন্তু বেশ কিছুক্ষণ কিন্তু পর্যবেক্ষণ আপনাকে করতেই হবে। এবং যদি কোনো সমস্যা থাকে বন্ধুরা, তো এখন তো সবার কাছেই মোবাইল আছে, তো অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে হবে যে এই পাখিটা প্রবলেম আছে দাদা, আমি এটা চেঞ্জ করতে চাই। তো অবশ্যই চেঞ্জ করতেই হবে, সঙ্গে সঙ্গে হলে তো খুবই ভালো হয়, সঙ্গে সঙ্গে নিয়ে গেলে খুবই ভালো হয় এবং কথা বলে রাখতে হবে। নাহলে কিন্তু পাখি কিছু হয়ে গেলে তখন কিন্তু ওরা আর চেঞ্জ করে দেবে না বন্ধুরা। তো এটা কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য করতেই হবে। তো 4 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, পাখিকে আলাদা খাঁচায় রেখে পাখিকে কিন্তু জীবাণুমুক্ত করতে হবে, যেটা আমি প্রথমে বললাম। তো কীভাবে জীবাণুমুক্ত করতে হবে বন্ধুরা, তো নিম পাতা জলের সাথে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে, একদম যেটা টকবক করে ফোটে ওরকম ফুটিয়ে নিতে হবে। তারপরে জলটা কিন্তু নর্মাল যখন টেম্পারেচারে চলে আসবে, ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, নর্মাল যেমন টেম্পারেচার আসে, তো সেই জলটা কিন্তু পাখির গায়ে কিন্তু স্প্রে করতে হবে। এবং ডেটল বা স্যাভলন জলের সাথেও কিন্তু মিশিয়ে কিন্তু এমনি নর্মাল জল কিন্তু আমরা স্প্রে করতে পারি পাখির গায়ে। তারপর পাখিকে ছাড়া যাবে কিন্তু আগের পাখির সাথে। এবং পাখিকে যদি কলোনিতে ছাড়েন বন্ধুরা, তো সেটা আলাদা ব্যাপার। যদি কিন্তু সেপারেটে ছাড়েন, এটা একটা ভালো পয়েন্ট আপনাদের বলছি, তাহলে কিন্তু বন্ধুরা পর্যাপ্ত বয়স হয়েছে কিনা দেখে তারপরে কিন্তু হাঁড়িটা লাগাবেন বন্ধুরা। যে পাখি এনেই আমি সঙ্গে সঙ্গে হাঁড়ি লাগিয়ে দিয়েছি, পাখি ডিম পাড়বে, বাচ্চা করবে, তো সেটা কিন্তু নয় বন্ধুরা। তো পাখির যদি পর্যাপ্ত বয়স হয় তবেই কিন্তু পাখি হাঁড়ি দেবেন, আর না হলে কিন্তু হাঁড়ি সঙ্গে সঙ্গে দেওয়ার দরকার নেই। বা পাখি যদি পর্যাপ্ত বয়স হয়েও থাকে বন্ধুরা, তো অন্তত 1 সপ্তাহ পরে আপনারা হাঁড়িটা পাখির কেজে লাগান, দেখবেন যে পাখি কিন্তু ভালো ব্রিড করবে, ভালো ডিম বাচ্চা করবে। তো বন্ধুরা এই কয়েকটা পয়েন্ট কিন্তু মাথায় রাখলেই বন্ধুরা আপনারা কিন্তু পাখি আনার পরে আর টেনশানটা নিতে হবে না যে পাখি আনলাম ভালো, এবং ভালো পাখি কেজের মধ্যে ছাড়ার পরের দিন দেখছি পাখি অসুস্থ হয়ে আছে, গা ফুলিয়ে আছে, পাখি উঠছে না, বসে আছে। তো অনেক কষ্ট লাগে সত্যি কথা। যারা নতুন নতুন পাখি পুষতে চান, পাখি কিনে আনার পরে যদি পাখি এরকম পরিস্থিতিতে পৌঁছায়, তো সত্যি কষ্ট হয়, আমাদেরও একসময় হয়েছে। তো সেই জন্য বন্ধুরা এই ভিডিওটা বা এই কথাগুলো শেয়ার করা, যে পাখি কেনার পরেও কিন্তু এইগুলো বিষয়গুলো কিন্তু বেশ কিছুক্ষণ লক্ষ্য করতে হবে, তবে কিন্তু আপনার সুস্থ পাখিটা কিন্তু ঠিকঠাকভাবে বাড়িতে রাখতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন এসেছেন চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন। আর যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।